বন্ধুরা এখন মাছ ধরা হচ্ছে পুকুরে, আর পুকুরটা কিন্তু ছেঁচা হয়েছে আর কিছুটা জল বাকি আছে, এবার মাছ তুলে নেওয়া হচ্ছে। দেখো দুটো ফলুই মাছ ধরা হয়েছে, আরো এর ভিতর মাছ আছে ধরা হচ্ছে। পটলদা ধনুদা ওদিকে ধরছে বালতি, ঠিক আছে বালতিটা নিয়ে ঢোকায় পাতা দিয়ে এরকম একটা তেলা। দেখো বন্ধুরা পুকুর তো ছেঁচা হচ্ছিল, মাছগুলো দেখো, তেলাপিয়াটা দেখো একটু বড়, এই একটা তেলাপিয়া আর এই একটা আছে। তো দেখো কতগুলো ধরা হয়েছে।